আশা করি ভালো আছেন। আমি প্রথমে এই দিকে 2 থেকে 3টি ঘর আঁকবো। একটি ঘর এঁকে ফেললাম, এদিকে আরেকটি ঘর। এইদিকে আরেকটি ঘর। একটি তাল গাছ। আরো আরো একটি তাল গাছ। এইদিকে আরেকটি ঘর। একটি গাছ এঁকে দিলাম। এইদিকে দূরের গ্রাম এঁকে দিচ্ছি। নদী।
ছোট একটি ডিঙ্গি। পাখি, তো মোটামুটি একটি ন্যাচারাল সিনারি হয়ে গেল। তো এটি এখন রং করতে পারি। এইদিকে আরো একটি গাছ দিয়ে দিই। তো প্রথমে ঘর রং করছি। হলুদ রং হাতে নিলাম। হলুদ যে যে জায়গায় রয়েছে প্রথমে সেই জায়গাগুলো রং করে ফেলব, তাহলে এই হলুদ রংটি বারবার হাতে নিতে হবে না। দূরের যে গ্রামগুলো রয়েছে এইদিকেও উপরে হলুদ দিয়ে দিচ্ছি। টিয়া টিয়া যেসব জায়গায় রয়েছে ঠিক সেই জায়গাগুলোর মাঝে টিয়া রং করে ফেলবো, যাতে বারবার এই রংটি আমার হাতে নেয়া না লাগে। গাছের পাতাগুলো টিয়া রং করে দিচ্ছি, তারপরে মাঝখানে অল্প একটু সবুজ করে দিব। একটা ন্যাচারাল দৃশ্যের মধ্যে বিশেষ করে টিয়া রংটি এবং সবুজ রংটি খুব বেশি পরিমাণে ব্যবহার হয়ে থাকে। তো এই দিকটাই টিয়া করে দিচ্ছি। আমি ইচ্ছে করলে এখান থেকে একটি তাল গাছ দিতে পারি। এই দিকটাই টিয়া রং করে দিচ্ছি।
এই দিকে খয়েরি, বেশ অধিসংখ্যক গাছের শরীর খয়েরি রঙেরই থাকে। কোনো গাছের রং খয়েরি রং থাকে, কোনো গাছের রং কাঠালি রং থাকে। তো এইদিকে গাছগুলো আমি খয়েরি করে দিচ্ছি। খয়েরি রংটি যেসব জায়গায় ব্যবহার হবে সেসব জায়গায় আমি খয়েরি রংটি করে দিচ্ছি। ছোট নৌকার পালটি লাল রং করে দিলাম। এইদিকে আকাশি, সবুজ, নদীর পানি আকাশি, এরপরে কিছুটা নীল, টিয়া রঙের উপরে হালকা একটু সবুজ করে দিচ্ছি।
কাঠালি, যেহেতু খালি মাঠ সেহেতু কিছুটা কাঠালি করে দিচ্ছি। সুন্দর একটি ন্যাচারাল সিনারি হয়ে যাচ্ছে। এদিকে নৌকার একটু ছায়া দিয়ে দিলাম। তো মোটামুটি একটি ছবি দাঁড়িয়ে গেল। তো বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে করে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনি পেয়ে যান ইজিলি। তো বন্ধুরা, আমি লিটন এতক্ষণ আপনাদের সাথে ছিলাম, আর আপনারা দেখছিলেন ফুল পাখি ড্রয়িং একাডেমি চ্যানেল। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। তো বন্ধুরা, মোটামুটি একটি ন্যাচারাল সিনারি হয়ে গেল। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।